হ্যালো ভিউয়ার্স, আজ দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে বিকেলের বেলা নতুন নতুন খেলনাগুলো নিয়ে উপস্থিত হয়েছি গাইজ। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের বাড়ির পাশেই রয়েছি, খুব সুন্দর জায়গাতে আমি রয়েছি গাইজ। দেরি না করে চলুন যাওয়া যাক, ভিডিওটি দেখে নিই। আমরা চলে যাব, খুব সুন্দর জায়গাতে আমি রয়েছি। ওয়াও, ইয়েস গাইজ, আমরা পেয়ে নিয়েছি খুব সুন্দর সুন্দর খেলনাগুলো। দেখতে পাচ্ছেন এটা কালেক্টিং বাস্কেট। আমরা এই কালেক্টিং বাস্কেটের মধ্যে আমরা সেই খেলনাগুলো একটু টয়েজ করব আর দেখাবো। দেখতে পাচ্ছেন এই গাড়িটা রয়েছে রেলগাড়ি, খুব সুন্দর রেলগাড়ি, ছোট, একবারে ছোট, স্মল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা কার রয়েছে, খুব সুন্দর কার। দেখতে পাচ্ছেন মাস্কেট রয়েছে, আর তার এগুলো রয়েছে গুলি রয়েছে। আর দেখতে পাচ্ছেন এটা রয়েছে ক্রেন, ক্রেন জিসিবি, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছেন স্টারওয়ালা, এটা লাইট জ্বলবে, রাতের বেলা এটা লাইট জ্বলবে। দেখতে পাচ্ছেন এটা খরগোশ রয়েছে। দেখতে পাচ্ছেন এটা রকেট রয়েছে, রকেট, খুব সুন্দর রকেট। এটা দেখতে পাচ্ছেন লঙ্কা, লঙ্কা রয়েছে। তো গাইজ, আমি এই টয়েসগুলোকেও আমি এখানে একটু টয়েস করব। দেখতে পাচ্ছেন আমি সেইগুলো এখানে রেখে দিয়েছি।